হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি এরকম ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে একটা গ্যাঁ এবং একটা বিশ্রী একটা বাজে একটা শব্দ হয়, সেই শব্দটা কেন হয়, কী কী কারণ হয় এবং কীভাবে সমাধান করবেন, তো সেটাই আমি আজকে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই বাজে বিশ্রী শব্দটা কেন হয় অনেকে জানেন না, তো তাদের জন্য আমি মূলত ভিডিওটা নিয়ে আসছি। তো এটা মূলত দুইটি কারণ হয়ে থাকে। প্রথমটা হচ্ছে ভোল্টেজ যদি লো হয় তাহলে এ ধরনের একটা শব্দ করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভোল্টেজ আছে 380। এটা একটা 440 ভোল্টের একটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল ছিল। তো এটা 380 থেকে কিন্তু এরকম শব্দ হওয়ার কথা না। 380 ভোল্টে খুব ভালো মতো নিঃশব্দ এটা চলার কথা। তো দ্বিতীয়ত কী কারণে এটা শব্দ করতেছে, তো সেটা আমি এখানে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি এখন যখন এটা খুলে নিলাম, তো ম্যাগনেটিক কন্ট্যাক্টের এই যে কোরের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, যে কোরগুলো আছে এই কোরের মধ্যে দেখতেছেন প্রচুর পরিমাণ এখানে মরিচা চলে আছে। তো এটা হয় মূলত দীর্ঘদিন বন্ধ থাকার কারণে, যেটা ব্যবহার না করার কারণে এটা হয়ে থাকে। তো এগুলো আমি এখন ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর এটা আমি আবার লাগিয়ে ট্রাই করে দেখব আসলে এটা কাজ হয় কিনা। তো আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। আর যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নতুন এই ধরনের ইলেকট্রিক্যাল ভিডিও পাওয়ার জন্য। তো আমি এখানে উপরের পার্ট আর নিচের পার্টের কোরগুলো আমি এখানে পরিষ্কার করে নিলাম। এই যে ম্যাগনেটিক কোরগুলো আমি ভালো করে পরিষ্কার করে তারপর ব্রাশ দিয়ে মরিচাগুলোকে পরিষ্কার করে নিলাম। উপরের পার্ট আর নিচের পার্ট আমি দুটো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছি এখানে যে কয়েলটা আছে, কয়েলের মধ্যে অনেক ধুলোবালি জমে আছে। তো এটাও একটু যেহেতু করলাম, খুলে এটাও একটু পরিষ্কার করে নেব। এটা খুলে নিয়ে এখন আমি ধুলাবালিগুলো পরিষ্কার করে নেব। এখানে ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নিচের যে ম্যাগনেটিক কোরটা ছিল, কন্ট্যাক্টের যে কোরটা ছিল, ওই ম্যাগনেট কোরটা আমি এখানে প্রথমে যেমনভাবে ছিল ঠিক তেমনভাবে আমি বসিয়ে নিয়েছি। তারপর কয়েলটাকেও সুন্দর করে আমি এখানে বসিয়ে দেব। এই যে সুন্দর করে আমি বসিয়ে দিলাম। তারপর এটাকে যে স্প্রিংয়ের যে গাঁটগুলো আছে সেখানে ঘাটে ঘাটে ভালো করে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো আমি ঠিক সুন্দর করে এখানে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন স্ক্রু দিয়ে ভালো করে টাইট দিয়ে নিতে হবে। আমি যে স্ক্রুগুলো খুলছিলাম তো সেগুলো আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এখন আমি কানেকশন স্ক্রুগুলো আমি লাগাচ্ছি। কয়েলের যে কানেকশন ছিল, কানেকশন স্ক্রু দুটো আমি লাগানোর পরে তো আমি এখানে আবার লাইন দিয়ে দেখব। বন্ধুরা, এই কয়েলটা কিন্তু 440 ভোল্টের একটা কয়েল। ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলটা ছিল 440 ভোল্টের। তো এখানে আমার ভোল্টেজ ছিল 380 ভোল্ট। তো 380 ভোল্টে কিন্তু খুব সুন্দর করে এটা চলার কথা ছিল। তো এখন শুনতে পাবেন, দেখুন আমি এখন লাইন দেব। এই দেখুন নিঃশব্দে কিন্তু কন্ট্যাক্টর ধরল। যে দেখতেছেন আগের মতো কোনো ব্যাড সাউন্ড দিচ্ছে না।
গ্যাগও কোনো ধরনের শব্দ হচ্ছে না। একদম দেওয়ার সাথে সাথে কিন্তু কন্ট্যাক্টটা ধরতেছে, কিন্তু কোনো ধরনের ব্যাড সাউন্ড আসতেছে না। তো এভাবে মূলত কাজটা করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা পেজ দুটোই কিন্তু টেস্টার শো করতেছে, দুটোই পেজ। এটা 440 ভোল্টের একটা কয়েল ছিল, তো এটা 380 ভোল্টে চলতেছে, কিন্তু কোনো ধরনের শব্দ হচ্ছে না। তো আশা করি বুঝতে পারতেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।